এই টিয়া পাখিটা ডাস্টবিনের মধ্যে ঢুকে আর বেরোতে পারছে না, যে কারণে এই লোকটা তাকে সেখান থেকে বের করে ডাক্তারের কাছে নিয়ে যায়, যেখানে পরীক্ষা করে জানা যায় টিয়া পাখিটা একটি প্লাস্টিকের টুকরোকে খেয়ে ফেলেছে। তারপর ডাক্তারগুলো তার অপারেশন করতে থাকে, আর অপারেশন শেষ হলে লোকটা টিয়া পাখিটাকে তার বাড়িতে নিয়ে আসে। তারপর সে খুবই যত্ন করে পাখিটাকে খেতে দেয়, আর তাকে সে নিজের সন্তানের মতো দেখাশোনা করত। এবার এই লোকটার ভালোবাসা ও যত্নে টিয়া পাখিটা অনেকটা সুস্থ হয়ে ওঠে, আর এই পরিবারের একজন সদস্য হয়ে তাদের সাথেই রয়ে যায়। কিন্তু তাও তোমরা এই লোকটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে না।